হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার একমাত্র ইউটিউব চ্যানেল লেটস গো রনি। তো আজ হঠাৎ করে মনে হলো যে একটু ঘুরতে যাওয়ার দরকার, কিন্তু কোথায় যাব ভেবে পাচ্ছিলাম না। তাই মনে হলো যে একটু নৌকা ভ্রমণ করে আসি সদরঘাটে। সদরঘাটে সেই 15 বছর আগে বুড়িগঙ্গা নদীতে একটু নৌকা ভ্রমণ করেছিলাম, কিন্তু এই ব্যস্ততার কারণে এই 15 বছরে আর কখনো যাওয়া হয়নি। তার ব্রিজের উপর দিয়ে গেছে, বুড়িগঙ্গার ব্রিজের উপর দিয়ে গিয়েছে, কিন্তু কখনো এই 15 বছর পর মধ্যে কখনো নৌকা ভ্রমণ করা হয়নি। তো হঠাৎ করে আজকে মনে হলো যে নৌকা ভ্রমণ করে আসা যাক। তো যেই কথা সেই কাজ, তো চলুন যাওয়া যাক। আর যাওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল আইকনটিকে প্রেস করে ভিডিওতে একটা লাইক দিবেন। সো লেটস গো। সদরঘাট, এই তো আপনাদের না জানিয়ে চলে আসলাম সদরঘাটে। আসার সাথে সাথে উঠে পড়লাম নৌকায়। নৌকায় উঠতে আমাদের সকলকে 2 টাকা করে দিতে হলো, যেটা হচ্ছে ঘাটের ভাড়া। আর এখানে অনেকগুলো নৌকা আছে যেগুলো বিভিন্ন ঘাটের উদ্দেশ্যে ছেড়ে যায়। আমি জানি না আমি কোথায় যাব, তাই যেটা সামনে পেলাম সেটাতেই উঠে পড়লাম। আমার মূল প্ল্যান হলো ওপারে যাওয়া, ওপারে কিছুটা ঘোরাফেরা করে আবার আগের জায়গায় ফিরে আসা। কিছুক্ষণ পর মাঝে আমাদের কাছ থেকে 5 টাকা নিল। ভাড়া দেওয়ার পর আমি খুবই সারপ্রাইজ হলাম, কারণ এত কম ভাড়ায় একটা নদী পারাপার হওয়া যায় সেটা আমার জানা ছিল না। আর এটি একটি বাণিজ্যিক এলাকা। নদীর 2 সাইডে যারা যাতায়াত করে বেশিরভাগই ব্যবসায়ী। অনেক নৌকায় দেখবেন তারা বিভিন্ন মালামাল পরিবহন করছে। কেউ হয়তো বা গার্মেন্টসের জিনিস, কেউ হয়তো বা মুদিমাল বা বিভিন্ন জিনিস মালামাল পারাপার করছে তারা। আর বুড়িগঙ্গায় ঘুরতে আসার আমার একটি প্রধান কারণ হচ্ছে অ্যাডভেঞ্চারাস ফিল নেওয়া। কারণ বুড়িগঙ্গা একটি ছোট নদী, কিন্তু এই ছোট নদী দিয়ে বড় বড় বিলাসবহুল লঞ্চ, স্টিমার, জাহাজ, বাল্কের চলাচল করে। আর এই ছোট নৌকাগুলোই কিন্তু তাদের সামনে দিয়ে অনায়াসে পার হয়ে যায়। তো চিন্তা করুন, ছোট নৌকায় বসে থাকা অবস্থায় পাশ দিয়ে বড় নৌকা গেলে আপনার কেমন ফিল হবে। সেই অ্যাডভেঞ্চারাস ফিল নেওয়ার জন্যই কিন্তু আমার এখানে আসা। তবে আমার মতো এই কাজ কেউ করতে যাবেন না, কারণ এতে অনেক রিস্ক রয়েছে, আপনাদের ডুবে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আর ভিডিওতে লাইক দিয়ে না থাকলে এখনই একটি লাইক দিয়ে আসুন, তারপর ভিডিওতে দেখতে থাকুন। আর বর্তমানে বুড়িগঙ্গার পানি বেশ পরিষ্কার, কারণ লকডাউনের কারণে ঢাকার সব শিল্প কারখানাগুলো বন্ধ ছিল। কেউ তাদের শিল্প বর্জ্য নদীতে ফেলতে পারে নাই। শুনেছি নাকি ইদানিং বুড়িগঙ্গাতে বেশ দেশি মাছ পাওয়া যাচ্ছে, নদীতে কুচুরিপানাও দেখা যাচ্ছে। নদী যেন তার আপন প্রাণ ফিরে পাচ্ছে। এই তো আপনাদের সাথে গল্প করতে করতে চলে এলাম ঘাটে। এখন নামার পালা। 2000 years later. অনেক ঘোরাঘুরি খাওয়া দাওয়া করলাম, এবার যাওয়ার পালা। When I'm scared, I find myself thinking about you. ফিরতি পথে আমাদের সাথে দেখা হয়ে গেল মস্ত বড় এক বালকেনি। এগুলো তো মূলত বালি নেওয়া হয়। ভালোভাবে দেখুন কত বড় এটা। আমি কিন্তু ঠিক এই কারণেই এখানে এসেছিলাম। যাক, আমি সাকসেসফুল। You think I want me to? 'Cause I'm always thinking about, I'm thinking about, I'm thinking about, I'm thinking about you. Oh, I wonder what you're doing.
আপনারা চাইলে কিন্তু নৌকা ঘন্টা হিসেবে ভাড়া করে ঘুরতে পারেন। ভাড়া নিবে হয়তো 200 থেকে 300 টাকা। I'm thinking about you. আপনারা চাইলে বুড়িগঙ্গায় ঘুরতে এসে কিন্তু পুরান ঢাকার বিখ্যাত খাবারগুলো চেখে দেখতে পারেন। Can't stop, I still dream about you. My heart beats so lonely without you. I'd climb mountains to get you here with me, with me. I wonder what you're doing now, and if you think about me too. 'Cause I'm always thinking about you. এবার যাবার পালা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন। যাওয়ার আগে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।